এখন এই সময় সুন্দরবনের নদীতে প্রচুর মেথি পাওয়া যায়। তবে এর মধ্যে শুধু চিংড়ি মাছের মেথি থাকে না, আরও অন্যান্য মাছের মেথি থাকে। আর এগুলো একটু কম উপকরণ দিয়ে ভাজাভুজি করলে খেতে বেশি ভালো লাগে। বেশি মশলাপাতি দিলে মেথির স্বাদ বোঝা যায় না। আমার শাশুড়ি মা তো শুধু ঝাল পেঁয়াজ দিয়ে অল্প তেলে কড়কড়া করে ভাজা করতো। আমি তবুও এর মধ্যে অনেক কিছু মিশিয়েছি। তো যাই হোক, মেথিগুলো ভালো করে পরিষ্কার করে বারবার জলে ধুয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, ধনেপাতা কুচিয়ে মেথির মধ্যে দিয়ে পরিমাপের লবণ, হলুদ, বেসন ও জল দিয়ে একটু নরম করে মেখে উনুনে কড়া বসিয়ে সাদা তেল দিয়ে তেল গরম করে গরম তেলে পেঁয়াজির মতো করে একে একে দিয়ে লাল লাল করে ভেজে নিলেই তৈরি মেথি চিংড়ির বড়া।